আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তো চলে আসলাম কিন্তু আপনার পছন্দের সবার পছন্দের কোকারি শোরুমে, বিক্রমপুর কোকারিজে। তো আপনাদের ঘরকে সাজানোর জন্য কিন্তু যত রকমের গ্যাজেটগুলো আছে, বিশেষ করে ইলেকট্রনিক্সের, এছাড়া কিন্তু এখানে বিভিন্ন ধরনের নন স্টিকের যে কালেকশানগুলো আছে, তো আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে। তো খুব লাক্সারি যে আইটেমগুলো আছে সব কিছু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের সাথে কিন্তু আজকে জনি ভাই থাকবেন। তো আজকে কি দেখাবেন ভাই আমাদেরকে? জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। যে জিনিসটা দেখাবো এখানে কিন্তু আমরা আপনার একটা ভ্যাকুয়াম ক্লিনারের একটা কালেকশন নিয়ে আসলাম। যে ভ্যাকুয়াম ক্লিনারটা আমরা কিন্তু ঘর বাড়িতে অনেক সময় পরিষ্কার করতে, যে দেখা যায় কি অনেকে আমরা কাজের বুয়ারদেরকে সময় মতো পাই না, বা দেখা যায় ঘর বাড়ি পরিষ্কার ওরা তাদের মন মতো তারা করে না। তো যে ভ্যাকুয়াম ক্লিনার আনছি আপনাদের মন মতো আপনারা খুব সুন্দর মতো ঘর বাড়ি পরিষ্কার করতে পারবেন। আর এটার মধ্যে আপনার শুকনো যে ধুলাগুলো আছে, শুকনো বা মোটা বা যত রকমের ধুলা আছে সব কিছু এটার মধ্যে টেনে নিবে। আর এই প্রোডাক্টটা আপনারা কিন্তু মসজিদ, মাদ্রাসা, বাসায়, দোকান যে কোনো জায়গায় এটা কিন্তু ইউজ করতে পারবেন। খাটের নিচে ধুলাগুলো যে কোনো আপনারা সোফায়, কার্পেটে, তারপর আমরা যে এইসের আপনার ড্রেসিং টেবিল যেখানে থাকবে সব জায়গায় ধুলা এটা টেনে নিবে। তো এইটুকুই বলি, এই প্রোডাক্টটা নিলে আল্লাহর রহমতে আপনাদের মনে কোন আর ঘরে কোনো কাজের লোক লাগবে না, তা আপনি নিজেরাই খুব সুন্দর মতো ইজিভাবে কাজ করতে পারবেন। আর সবার আগে সেটা আমি আপনাদেরকে বলে দেই, এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ড। হ্যাঁ, মিয়াকো ব্র্যান্ড। এটা কিন্তু 1600 ওয়াট, এখানে লেখা আছে দেখেন 1600 ওয়াট। 1600 ওয়াট। আর এটা কিন্তু মনে করেন এটার ভিতরে যে মোটরটা, এটা কিন্তু 100% কিন্তু কপার মোটর। এটা 100% কপার মোটর। আর আপনাকে এটা কিন্তু আমাদের কাছে কিন্তু কালার কিন্তু দুইটা হয়, একটা ব্ল্যাক একটা রেড। এখানে কিন্তু দুইটা কিন্তু কালার আমাদের কিন্তু এখানে দেওয়া আছে। দুইটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে এটার ধারণার আমি কিছু আপনাদের বলবো, যে এটার এ হলো পাইপটা, বড় পাইপ যেটা দিয়ে আপনার ধুলাটা টানবে। এটা লাগানোর সিস্টেমটা কীভাবে হবে সেটা আমি আপনার দেখাই। এই যে দেখেন, এখানে বসালাম, লেগে গেছে। এখন দেখা গেছে কি আপনি ধুলাটা মনে করেন টেবিল আছে, টেবিলে পরিষ্কার করতে পারবেন, উপর আছে উপরে থেকে টানতে পারবেন। এখন যদি মনে করেন আমি একটু কার্পেট পরিষ্কার করবো, সেক্ষেত্রে হলো কার্পেটের জন্য যে বড় এখানে ব্রাশ দেওয়া আছে, এটাকে আবার এখানে লাগিয়ে নেবেন, দিয়ে আর আপনি নিচে যত ধরনের আপনার যাকে সেই আছে পরিষ্কার করতে পারবেন। এটা খুব সুন্দর মতো এটার মতো ইজি পরিষ্কার করতে পারবেন। আবার এখানে কিন্তু ব্রাশ দেওয়া আছে, যে বড় ব্রাশ। আপনারা আমরা অনেক সময় কার্পেটের বা সোফার মধ্যে যেসব ধুলাগুলো অনেক সময় সাইডে লেগে থাকে, এই ধুলাগুলো আপনার টান দিয়ে পরিষ্কার করতে পারবেন। খুব ইজি প্রসেসভাবে কিন্তু খুব পরিষ্কার করতে পারবেন এটা। আবার চাইলে এটাকে বন্ধ করে দিয়ে আবার নিচের মতো ময়লা পরিষ্কার করতে পারবেন। আবার মনে হয় না আমার এই জিনিসটা দরকার নেই, আমি এটা খুলে রেখে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে ছোট কিছু ব্রাশ আছে, ছোট মিনি সাইজের, এরকম ব্রাশ দিয়ে আপনি পরিষ্কার করতে পারবেন। ঠিক আছে। আবার যদি মনে করেন না আমার আরও ছোট ব্রাশ দরকার হয়, আরও ছোট, অনেক দেখা যায় কি আপনি দামি দামি ফার্নিচার থাকে বা গাড়ি কিনেন বা গাড়ির মধ্যে অনেক ময়লাগুলো থাকে, বা দেখা যায় কি পরিষ্কার করতে সমস্যা হয়, তো এইরকম আপনি যাকে ব্রাশ দিয়ে যে কোনো জায়গায় আপনি পরিষ্কার করতে পারবেন, আর ইজিভাবে পরিষ্কার হয়ে যাবে। এইটা হলো মনে করেন আপনি খুলে পরিষ্কার করতে পারবেন। আবার এটা কিন্তু ভিতরে কিন্তু একটা পাইপ দেওয়া আছে। এই পাইপটা কিন্তু কাজটা কি সেটা আমি আপনাদের বলে দিই। আমরা কিন্তু যে দাঁড়িয়ে যেভাবে আমরা পরিষ্কার করি এভাবে করতে পারবেন। এই যে এটা দেখেন, পাইপটা অনেক বড়। আপনারা চাইলে ছোট, মিডিয়াম, যেটা যেভাবে দরকার আপনারা ইউজ করতে পারবেন। এটা লাগানোর সিস্টেমটা আমি আপনাদেরকে দেখে এটা কীভাবে ইউজ করবেন। এটা কিন্তু আপনি যাকে এখানে কিন্তু বসানোর সিস্টেম আছে কিন্তু এখানে। ঠিক আছে। এই যে এটার এখানে গাতে যে এখানে বসিয়ে দিবেন, বসিয়ে মনে করেন আপনার ময়লাটা উপরে রয়েছে, উপর থেকে টেনে এটার মধ্যে ময়লাটা পরিষ্কার করতে পারবেন। আবার দেখা গেছে না আমার একটু জিনিসটা ছোটো দরকার, এটাকে ছোট করে নিলেন, ছোট করে আবার নিচের মধ্যে করতে পারবেন। আবার দেখা যায় আপনি দাঁড়িয়ে করতে চাচ্ছেন, সেটা আপনি আবার এখানে বসিয়ে আপনি নিচে দাঁড়িয়ে যে কোনোভাবে আপনার ময়লা, বড় ময়লা, ছোটো ময়লা সব ধরনের ইউজ করতে পারবেন। আবার চাইলে কিন্তু আপনারা কিন্তু এটার মধ্যে বসিয়ে কিন্তু করতে পারবেন। এই যে এটার মধ্যে বসিয়ে দিলেন, বসিয়ে আপনি যে কোনো আকারে ময়লাগুলো টেনে নিচের মধ্যে খুব সুন্দর মতো এটা ঘষে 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 পরিষ্কার করতে পারবেন। খুব ইজিভাবে এটা ময়লা কিন্তু টেনে নিয়ে আসবে। ঠিক আছে। আবার যদি আপনার যদি মজা না আমি এটা খুলে রেখে দিতে চাচ্ছি, এটা কিন্তু খুলতেও পারবেন আপনি। ঠিক আছে। তার মানে এটা খুলে ইউজ করতে পারবেন। আর এটার মধ্যে চাইলে আপনি যদি আরও ছোটো যদি ইউজ করতে চান, আরও ছোটো ব্রাশ হয়, তাহলে আপনাদের মন মতো যখন যেভাবে দরকার আপনার এটা কিন্তু ইউজ করতে পারবেন। মানে দেখা যাচ্ছে যে মানে ঘরের এমন জায়গায় লুকানো ময়লাগুলো আছে যেখানে আপনার হাত যাচ্ছে না, সেখানে কিন্তু পাইপটা দিয়ে কিন্তু আপনারা ইজিভাবে আপনারা ময়লাটা টেনে নিতে পারবেন। হ্যাঁ, আর মনে করেন যে এই জিনিসটা কিন্তু পাইপগুলো কিন্তু খুব হেভি পাইপ কিন্তু এটা। ঠিক আছে। কখনো নষ্ট হবে না। আর এটা মোটর এত পাওয়ারফুল মেশিন যে বলার মতো না। আর এটা কিন্তু নিচে কিন্তু চাকা লাগানো আছে, আপনি নিচে বসে খুব সুন্দর মতো ইজি মতো কাজ করতে পারবেন। নিচে কিন্তু হ্যাঁ চাকা লাগানো আছে। আর এটা কিন্তু মনে করেন আমাদের কাছে আপনার যাকে প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে, যে কোনো সময় অর্ডার করতে পারবেন। আর এটার আমাদের একটু স্পিডটা করতাম, স্পিডটা আমি দেখে আপনাদেরকে দেখেন। এটার এই যে দেখেন, আমি এটাই লাগিয়ে দেখালাম। ঠিক আছে। দেখেন এই মানে আঙ্গুল সহ কিন্তু একটা ভিতর নিয়ে নেবে। ঠিক আছে। এটা হলো লো, আবার আরো হাই দিলে আরো হাই আছে। এই যে দেখেন
মানে সব টেনে নিয়ে যাবে কিন্তু একদম। তার মানে ময়লাটা এত দ্রুতভাবে টানবে যে আপনি বলে আপনি বই করবেন। আর এটা মিয়াকো কোম্পানি, তো খুব ভালো কোম্পানি। এদের কিন্তু আমাদের কাছে কিন্তু দুইটা সাইজে কিন্তু আছে অ্যাভেলেবেল। যে কোনো সময় আপনারা অর্ডার করে নেবেন, আমরা দিতে পারবো এটা, ঠিক আছে। 1800 আর 1600 1600 দুইটা ওয়াটই কিন্তু আমাদের কাছে আছে। আর এটার আমি আপনাদেরকে এখন প্রাইজের কথাটা বলে দেবো। এটা প্রাইসটা যদি আপনি যারাই নেবেন, অবশ্যই এটা প্রাইসটা দামটা রাখা যাবে একদম ফিক্স 6800 টাকা পড়বে এটা, ঠিক আছে। হ্যাঁ 6800 টাকা পড়বে। কেন এটা কিন্তু প্রাইস কিন্তু অনেক সময় দাম কিন্তু এগুলো বাজারে একটু হাফ ডাউন হয়, ঠিক আছে। কেন এগুলো বাইরের দেশেতে আসে, দাম এটা এদিক সেদিক হয়, কিন্তু এখন বর্তমানে এটা 6800 টাকা দামই পড়বে ফিক্সড। আর আপনি যাকে ঢাকার ভিতরে যারা নেবেন সেটা হলো ক্যাশ অন ডেলিভারি, সাথে ডেলিভারি চার্জ অ্যাড করতে হবে। আর ঢাকার বাইরে যারা নেবেন আগে আমাদের বিকাশে 500-1000 টাকা পেমেন্ট করে দিবেন, বাকি টাকার আপনি কন্ডিশনের মাধ্যমে দিতে পারবেন, ঠিক আছে। তো আমি দোকানের ঠিকানা অ্যাড্রেসটা আমি দেখাই দিচ্ছি। তো যারা একটু সাশ্রয় বাজেটে, অনেকে আছে যে ঘরটা ঝাড়ু দেওয়ার জন্য যে কাজের লোক রাখছেন বা মোছামাছির জন্য, তারা কিন্তু চাইলে কিন্তু এই ধরনের চমৎকার একটা আইটেম নিয়ে কিন্তু নিজেরাই কিন্তু আপনার ঘরটাকে কিন্তু সবসময় কিন্তু ক্লিন করতে পারবেন। জি, আর এই নাম্বার আমাদের ঠিকানা আছে, এই যে কোনো নাম্বার আমাদের কন্ট্যাক্ট করবেন, আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। মার্কেটে যে কোনো জায়গাতে থাকবেন, এই নাম্বার আমাদের শুধু যোগাযোগ করলেই হবে, ঠিক আছে। ওকে, তো ভাইয়া বিদায় নিচ্ছি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।